কিতাবা তুমিও বাইরে আইনি তোমার জানে ওনার মালুল নামাত না কুম্বাই না খো খো কোনটা খো না বাজারে পানি উঠছে হিসাবে কিছু খো খো বা সুমন কয় কত খো দেখো রানি অবস্থা কইতাই নাই নি কিতা কইতাই রে বউ দেখো বেটাই তোর ঘরে দি মারো পানিটা হয় ও দোকান ধরে ছিল আমরা ডরাইয়া শাটার খুলিয়া নেব তখন পানি হইব বুঝছেন সাইনফুড দলাই খই খালেদর ঘর তুমি লঙ্গি ভিন্দাই লঙ্গি ডেংসি দেয়নি ওই করে খো খো আপনার চিন্তা করতাম পারি না আপনার দেখা দক্ষিণ অত্যন্ত খুব অবস্থা খারাপ দোকানপাটের অবস্থা খারাপ মালামাল অনেক মানুষের কিছু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে আর আমরাও দক্ষা কিলা আছি বসবাস করি আর আপনার ঢাকা দক্ষিণ বাজারও আপনার দোকানপাট খোলার কোনো ক্ষমতা নাই আজকু আর আশা করি আজকু ছাত্রছাত্রী তরে আপনারা দিবা না স্কুল কলেজও বাড়িতে রাখি লিবা এখানে আমরা ঢাকা দক্ষিণ আবার মতো গাড়ি ঘোড়া চলার মতো রাস্তা নাই আই বুঝছেন করতাল আজকু অবরোধ দয়া করে ঘর তোলে বাড়ি না চিৎ মারাই আউতো